দূরে থাক যত কষ্ট যত দুঃখ, হয়ে যাক একটু হাসি মুখ। চলো আজ একটু হাসি মুখ হয়ে যাক। আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে 4 চামচ ব্রেড ক্রাম্ব, 2 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, চিলি ফ্লেক্স অ্যাড করে একটা রো তৈরি করে নিলাম। এরপর লেচি কেটে কর্নফ্লাওয়ার দিয়ে মোটা মোটা করে বেলে গোল গোল করে এরকম স্মাইলি বানিয়ে নিয়ে ছাঁকা তেলে স্মাইলিগুলো ভেজে নিলাম। মনে যতই কষ্ট থাক, এই রকম খাবার যদি সামনে প্লেটে সাজানো থাকে তাহলে আমার মুখে তো হাসি ফুটবেই। তোমরা কি বলো?